আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিজেদের মতোই ভালো আছেন। আমার একদিন সব হবে, খা খা রুতে তোমার মতো অমন একটা ছাতা হবে। বদলা দিনে বৃষ্টি ভেজা নীল মলাটের খাতা হবে। ভোরের বেলা পা ডোবাতে ঘাসফুলদের মেলা হবে। যখন তখন কষ্টগুলো ঘুম পাড়ানি বেলা হবে। আমার একদিন সত্যিই হবে। রোদ পোহানো চাদরখানা শীত সকালে আমার হবে। নীল যে বোতা মাছ ছিল সেও সেদিন ওই জামার হবে। উলের ভিতর চুপটি থাকা অপেক্ষারও ক্লান্ত হবে। দূরের পথে হাঁটতে থাকা দুর্ভাবনাগুলো ক্লান্ত হবে। ক্লান্ত হাতে একখানা হাত পুষ্ট চেয়ে কথা হবে। শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ তরুলতা হবে। আমার একদিন সত্যি সব হবে। পথের ধারে দোলুর চড়ে গন্ধামাখা আঁচল হবে। আয়না জুড়ে চুপি সারে চোখ ভর্তি কাজল হবে। হঠাৎ নামা সন্ধ্যাবেলায় আলসেমিতে আদর হবে। বুকের ভিতর রুকিয়ে থাকা চুপ শিশুটি বাদর হবে। রাত দুপুরে মাথার নিচে একটা মাত্র বালিশ হবে। পাগলামিতে নাকের গোসায় পিষপিষিয়ে মালিশ হবে। তোমার অমন ওঠা ছিঁড়ি তো সেদিন নামার হবে, কিংবা সেদিন আমি ছাড়া সকলেই আমার হবে। এই যে মানুষ উৎসব করে একটা দিন বেছে নিয়ে চিঠি লিখছে, এটা আসলে চিঠি না, চুক্তিপত্র। চিঠি ব্যাপারটা একদম আলাদা, অন্যরকম। যাকে তাকে চিঠি লেখা যায় না। যা লেখা হয় তা কেবল কয়েকটা শব্দের লাইনের পর লাইন সাজানো। মনের সঙ্গে যে জুড়ে থাকে কেবল তার জন্যই চিঠি লেখা যায়। সব চিঠি আনন্দের হয় না। কিছু চিঠিতে দুঃখ লুকিয়ে থাকে, কারো কারো ব্যর্থতা লুকিয়ে থাকে। নিয়ন্ত্রণ বোমার চেয়েও অধিক শক্তিশালী হচ্ছে শব্দ। শব্দ মন ভেঙে দিতে পারে, সম্পর্ক ভেঙে দিতে পারে, আকাশ সম দূরত্ব দিতে পারে, পাহাড় সম দুঃখও দিতে পারে। ভালোবাসি শব্দে আনন্দ থাকলেও সাথে আরেকটা ছোট্ট শব্দ যুক্ত থাকে, দুঃখ। আমাদের আসলে ভালোবাসার মরার চেয়ে ব্যর্থতাই বেশি। হয়তো মরে গেলে সব নিঃশেষ হয়, কিন্তু ভালোবাসার ব্যর্থতা শুধু কাঁদায়, নিঃশব্দে কাঁদায়। যে সুখের জন্য তুমি আমাকে ছেড়ে গেছ, সেই সুখ যেন তোমার সঙ্গী হয় সারা জীবনের জন্য। যে সুখের জন্য তুমি দূরত্ব বাড়িয়েছ, সে সুখ যেন তোমার চিরস্থায়ী হয়। আমি চাই তুমি সেই ঠিকানায় পৌঁছাও যেখানে আমি নাই, কিন্তু তুমি অনেক সুখী। তোমার সুখের পথ ধরে আমি সরে গেলাম। আমি তো সেই ভালোবাসাই চেয়েছিলাম, যে ভালোবাসা হারিয়ে যেতে জানে শুধু প্রিয় মানুষটার সুখের কথা ভেবে। মায়াবতী, তোমার চলে যেতে ইচ্ছা হলো। তুমি একটা বাহানা দিয়ে আমাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে গেলে। তুমিই তো একদিন বলেছিলে আমাকে তুমি কখনোই ছেড়ে যাবে
না। আমাকে তুমি অনেক ভালোবাসো, তবে তোমার সব কিছু মিথ্যা ছিল। মিথ্যা ছিল তোমার ভালোবাসা। আমাকে তুমি কত কিছুই না বলেছিলে। তুমি আমার সাথে সুখের সংসার করবে, অথচ তোমার সব কিছুই ছিল মিথ্যা অভিনয়। বুঝতে পারিনি। সব কিছু অন্ধকারে হারায় না, কিছু জিনিস দিনের আলোতেও হারায়। যেমন কইরা আপনি আমার চোখের সামনে দিয়ে হারিয়ে গেলেন, অথচ আপনাকে আটকে রাখার সত্যি আমার ছিল না। আপনি এমন কইরা হারিয়ে গেলেন আমার জীবন থেকে, আমি কোনো দিনও আপনাকে আর খুঁজে পাবো না। মানুষ বলে রাখতে জানলে থাকতে বাধ্য। কই, তারা তো আমি ভীষণভাবে আগলে রাখতে চেয়েছিলাম, কিন্তু সেই থাকেনি। কেউ থাকতে না চাইলে কারো রাখার কোনো সাধ্য নেই। তাই তো আমি আপনাকে মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে আপনাকে নিজের করে রাখতে পারলাম না। শুনেছি মানুষ মায়াতে আটকায়, ভালোবাসায় আটকায়। কই, আমি তো আপনাকে আটকাতে পারিনি। মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, অনুভূতি দিয়ে আপনি হারিয়ে গেলেন আমার চোখের সামনে দিয়ে সারা জীবনের জন্য। সব থেকে দুঃখ আলাদা করে একদিন দুঃখের ওজন মেপে দেখে সবটুকু জুড়ে আপনি। আপনার দেওয়া দুঃখ ছাড়া আমার আর কোনো দুঃখ নেই। আপনি আমার জীবনে আসার আগে আমার কোনো দুঃখ ওজন মনে হয়নি, আর আমার কোনো দুঃখই ছিল না। আপনাকে ভালোবাসার অপরাধে আমার যাবজ্জীবন দুঃখদণ্ড হয়েছে, যে দুঃখ আপনি ছাড়া কেউ মুছতে পারবে না। আপনাকে ছাড়া এই দুঃখ কেউ দূর করতে পারবে না। অথচ কথা ছিল আপনাকে ভালোবাসার উছিলায় আমার যাবজ্জীবন সুখদণ্ড হবে, যে সুখ পৃথিবীর কোনো দুঃখ স্পর্শ করতে পারবে না, যে সুখ কোনো দিনও যাবে না, থেকে যাবে সারা জীবনের জন্য। কই, আমার তো থাকলো না। আমাকে তো আপনার জীবনে লাগলেন না, তবুও মনে রাখেন এই পৃথিবীতে কেউ একজন আছে যে কিনা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। তবুও মনে রাখেন কে একজন আপনাকে নিজে করে রাখতে চেয়েছিল, কিন্তু আপনি অধিকার দেননি। আমি না হয় আপনার মনের মাঝেই নাই থাকলাম, তবে আমাকে কখনো ভুলিয়েন না। মনে রাখেন আমার সবটা জুড়ে আপনিই ছিলেন। আপনি বরং আমাকে ভুলে যান, তবে মনে রাখেন আমি আপনাকে এই জীবনে বলতে পারবো না। আপনি না হয় আমার স্বপ্ন ভেঙে দিলেন, তবুও মনে রাখেন আমার একমাত্র স্বপ্ন ছিলেন আপনি, যেটা আমি যে কোনো মূল্যে পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু আপনি থাকেননি, আপনাকে রাখতে পারিনি। আপনাকে পাওয়ার আশা আমার সারা জীবন থেকে যাবে। আহ, কত সুখের মানুষ ছিলেন আপনি। আপনাকে পাওয়ার জন্য কতই না কি করলাম, অবশেষে আপনাকে হারিয়ে আমি নিঃস্ব। এক সময় আপনি মানুষটা আমার শখের মানুষ ছিলেন। দেখেন আজ আমার কিছুই নাই, আপনিও নাই, অথচ আপনি সারা জীবন একসাথে থাকার কথা দিয়েছিলেন। ওহে মায়াবতী, আপনি না আমার কষ্ট সহ্য করতে পারেন না। দেখেন আজ আমার কষ্ট এই সঙ্গী। ওহে আমার মায়াবতী, আপনি আজ অন্য কারো, আর আমি অসহায় পথের পথিক। কত বেহায়া আমি, কত নির্লজ্জ আমি।
আপনার এত অবহেলা পাওয়ার পরও আমি আপনাকে চেয়েছিলাম। আমি আপনাকে এমনভাবে চেয়েছিলাম যার পর হয়তো আর কোনোভাবে চাওয়া যায় না। আমি ততটাই বেহায়া নির্লজ্জ হয়ে আপনাকে চেয়েছিলাম, যতটা নির্লজ্জ বেহায়া হলে আর কোনো লজ্জা শরম থাকে না। তাকে পেতে আমি কতইটা বেহায়া নির্লজ্জ হয়েছিলাম, যতটা নির্লজ্জ বেহায়া হলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে। ভুলে যেও আমাকে, কি আমার নাম, ভুলে যেও আমার সে পাগলামিগুলো, ভুলে যেও আমার সে চোখ দুটো, যে চোখ দুটো শুধু তোমাকেই খুঁজে পেত। ভুলে যেও আমাকে, কারণ ভালোবাসা মানে থেকে যাওয়া নয়। আমি না হয় হারিয়ে যাব তোমার ভুলে যাওয়ার মাঝে। তুমি একদিন আমারে নিয়ে কারো কাছে গল্প করবা, বলবা একটা মানুষ ছিল, যেই মানুষটারে কত দুঃখ দিলাম, কত শত যন্ত্রণা দিলাম, কত বিক্ষত করলাম, অবহেলা, অপমান, লাঞ্ছিত করলাম, শেষমেশ ছেড়ে দিলাম। তারপরও আমার প্রতি তার এক ফোঁটা মায়া কমল না, তিল ভালোবাসা কমল না। একদিন তুমি কারো কাছে আমারে নিয়ে গল্প করবা, বলবা একটা মানুষ ছিল, যে মানুষটার আমি সাইডে আসার সময় মানুষটা আমারে কাইন্দা কাইন্দা কইছিল, তুমি আমারে ছাইড়া যাইও না। আকুতি মিনতির সুরে বলেছিল, আমি তোমারে ছাড়া বাঁচব না, তোমারে ছাড়া আমি মইরা যাবো। একদিন তুমি কারো কাছে বলবা, এই মানুষটারে ছাইড়া আসার সময় মানুষটা আমার কাছে থাকার লাইগা কত কান্নাকাটি করলো, কত আকুতি মিনতি করলো, কত আহাজারি করলো, তবু আমি এই মানুষটারে ছাইড়া আসছিলাম। একদিন তুমি কারো কাছে আমারে নিয়ে গল্প করবা, বলবা এই মানুষটারে কেউ কোনোদিন আমারে ভালোবাসা নেই তার মতো কইরা, কোনোদিন আমাকে এত যত্ন করেনি, ভালোবাসে আগলিয়ে রাখেনি। বলবা এই মানুষটারে এখন আমি অনেক মিস করি, মনে পড়ে তার ভালোবাসার প্রতিচ্ছবি, হাজারো পাগলামিগুলো। মনে সে মানুষটাকে নিখুঁত ভালোবাসা, যে মানুষটার আমি দূরে দূরে কইরা তাড়িয়ে দিলাম। ওহে আমার প্রেমময় নারী, তুমি অনেক সুন্দরী, জানি এই জগতে সুন্দরী নারীর অভাব নেই, তবে তুমি আমার চোখে এক মায়াবতী নারী, যার চোখে মুখে শুধু মায়া, ভালোবাসা প্রকাশ পায়। জানো, এই জগতে অনেক রূপবতী প্রিয়সী নারী আছে, তবে আমার কাউকে ভালো লাগে না। আমার মনে শুধু তুমি মানুষটাকে চাই। আমার মন চাই তোমার ওই অপরূপ সৌন্দর্য ভরা চোখে চোখ রেখে আস্তে একটা জীবন পার করে দিতে। তবুও যেন আমার সাদা কালো চোখ তোমার প্রতি যেন কোনোদিনও ভালোবাসার অবসান না ঘটাই। আমি চাই তোমার সৌন্দর্য মুগ্ধ হয়ে তোমার নিকট এর ছোট্ট জীবনটা পার করে দিতে, কিন্তু সেটা তো কখনো সম্ভব না। তুমি অনেক দূরে, হয়তো অন্য কারো সেইটে ডুবে আছো, হয়তো তাকে নিয়ে অনেক সুখের স্বপ্ন সাজাচ্ছ, রঙিন জীবন মোড়াচ্ছ আদরের ছায়া তলে। হয়তো তাকে নিয়ে জীবনের সাদৃশ্য সব গল্পের মাঝে ডুবে আছো,
জানি আমাকে তোমার মনে পড়ে না, আমি জানি। তারপরেও তোমাকে নিয়ে এত কথা বলি। তুমি কতদিন আমার চোখের আড়ালে, কোথায় আছো, কেমন আছো, কার কাছে আছো, কিছুই জানি না। তবুও তোমার প্রতি এক অসীম টান, মায়া, ভালোবাসা, অনুভূতি সবটাই জুড়ে তোমায় বেঁধে রেখেছে। জানি আমার কথা বলা, আমার সব কিছু অর্থহীন। তারপরও কেন জানি তোমাকেই মনে পড়ে। মানুষ কখনো ইচ্ছা করে সম্পর্ক ছেড়ে যায় না। যখন তাল মেলাতে পারে না সময়ের সাথে, তখনই মানুষ বাধ্য হয়ে একা পথ বেছে নেয়। ছেড়ে আসা সব মানুষ খারাপ হয় না, তাদেরও ইচ্ছা ছিল থাকার, কিন্তু থাকে না। কেউ চিরকাল থাকে না। আমার দামি কিছুই নেই, তোমাকে দেওয়ার মতো লাজ্য নেই, শুধু একটু ভালোবাসা আছে, নির্ভেজাল, শুদ্ধ। আমি কবি নই, তবু তোমার নামের পাশে কথা সাজাতে ইচ্ছা করে। আমি যোদ্ধা নই, তো তবুও তোমার জন্য সব কিছু জয় করতে পারি। তোমাকে ভালো রাখার দায়িত্ব আমি কোনোদিন এড়িয়ে যাব না, কারণ আমার সমস্ত সুখ লুকিয়ে আছে তোমার এক ঝিলিতে হাসিতে। কিছু কিছু মানুষ জীবনে আসে আর এসে সব কিছু পাল্টে দেয়। তারা ধীরে ধীরে মায়ায় জড়িয়ে নেয়, আপন করে তোলে, যেন কোনো দিন অপরিচিত ছিল না, পরিচিতদের মতোই। সে মায়ার টানে নিজের পুরো একটা সবচেয়ে দিই জীবন। সময়ের সঙ্গে সঙ্গে তারা হয়ে ওঠে জীবনের সবচেয়ে আপন ভালোবাসার মানুষ। কিন্তু যেভাবে হঠাৎ করে জীবনে আসে, ঠিক তেমন করে একদিন হারিয়ে যায়, চলে যায় নীরবে, রেখে যায় শুধু স্মৃতি। তারা হয়তো ভুলে যায়, কিন্তু যারা থেকে যায় তারা বলতে পারে না। মনে পড়ে যায় প্রতিটি কথা, প্রতিটি মুহূর্ত। তাদের আর কখনো ফিরে পাওয়া যায় না, হাজারবার ডাকলেও না। এই জন্য আমি আজকাল বলি, মানুষের মায়ায় সহজে জড়াতে নেই, কারণ যখন তারা চলে যায়, তারা শুধু দূরে সরে যায় না, সঙ্গে নিয়ে যায় হাসির সব মুহূর্ত। তুমি ভয় পেও না, তোমার নাম আমি বলবো না। মানুষ ভাবুক মাদকের মতো কোনো বিষয় হয়তো আমাকে ধ্বংস করে দিয়েছে, অথচ আসল সত্যি কেউ জানবে না। তোমার অভাব, তোমার দূরত্ব আর তোমার অবহেলায় আসল বীজ ছিল আমার জন্য। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে বড় নেশা, যার প্রতি আসক্তি আমি হাজার চেষ্টা করেও ছাড়তে পারিনি। দিনের পর দিন তোমার স্মৃতির মধ্যে ডুবে থাকছি। তোমার হাসি, তোমার কথা সব যেন এক অদৃশ্য শিরার ভিতর ঢুকে আমাকে ধ্বংস করে দিচ্ছে। মানুষ দেখুক আমার চোখের লাল ভাব, আমার ভাঙ্গা চেহারা, আমার হারিয়ে যাওয়া হাসি। তারা ভাবুক মাদক আমাকে শেষ করে দিয়েছে, কিন্তু একমাত্র আমি জানি তোমার মায়ার বিষয় ছিল আমার শেষ গন্তব্য। তুমি তো আমাকে ভুলেই গেলে, কিন্তু আমি আজও তোমাকে ভুলতে পারিনি। যদি কখনো আমার কথা মনে পড়ে, মনে রেখো তুমি ছিলে আমার সবচেয়ে সুন্দর নেশা।
আর সেই নেশাতেই আমি শেষ হয়ে গেছি। ভাবতাম আপনি আমাকে ভালোবাসেন, আমাকেই আপনি চান। এই ভাবনাটা আমার মায়ের কোলে বিশ্বাস রেখে ঘুমিয়ে যাওয়ার মতো দৃঢ় ছিল। আচমকা একদিন আপনি ভালোবাসা বন্ধ করে দিলেন। কতবার যে বেহায়া হয়ে নিজের আত্মার আত্মসম্মান বলে আপনার কাছে ভালোবাসার ভিক্ষা চাইলাম। ঠিক করতে চাইলাম সব কিছু, কিছুই ঠিক হলো না। আমি শুধু গলার ভিতরে মাছের কাঁটার মতো আটকে যাওয়া আপনাকে নিয়ে দাঁড়িয়ে রইলাম অদৃশ্য এক যন্ত্রণার নরকের উপর। দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু নীরব নিভৃতে জ্বালিয়ে পুড়িয়ে ছারকার করে ফেলে আমার ভিতর বাহির। তবুও আপনার রেখে যাওয়া নরকের উপর দাঁড়িয়ে আপনার জন্য প্রার্থনা করি, যে সুখের জন্য আমাকে ছেড়ে গেছেন সেই সুখ যেন আপনি সারা জীবন পান। বিশ্বাস করেন, এই সুখের জন্যই আমার এত সব বিসর্জন। যদি কখনো জানতে পারি আপনি সেই সুখের সুখী হন নাই, তাহলে যেই আমার এত কিছু বিসর্জন সব কিছু বিফলে যাবে। আমি চাই না যে নরকের জীবন আমাকে উপহার দিয়ে গেলেন সেই নরকে আপনিও পুড়েন। আমি আপনাকে সুখে দেখতে চাই, সর্বোচ্চ সুখে। পৃথিবীর সমস্ত সুখ আপনার হোক। আমি ঠকিনি, কারণ আমি মন থেকে ভালোবাসতে পেরেছিলাম। ঠকেছে সেই যে আমার ভালোবাসার দাম বুঝেনি। আমি যদি ঠকিয়েও থাকি সেটা ক্ষতি নয়, কারণ ভালোবাসা কোনো দিন ক্ষতি হয় না। যে ভালোবাসাতে জানে, যে হারতে জানে না হারিয়ে যায়, সেই যে বুঝতে শিখে না। আমি চোখের জল ফেলেছি, সে হাসি দেখছে। আমি রাত জেগেছি, সেই নিশ্চিন্তে ঘুমিয়েছে। তবুও বলবো আমি ভাগ্যবান, কারণ আমি নিঃস্বার্থ ছিলাম। যে ভালোবাসা বুঝে না সে সবচেয়ে গরিব, কারণ ভালোবাসা ছাড়া মানুষ কিছুই না। একদিন সেও বুঝবে কতটা বড় ভুল করেছে, কিন্তু ততদিনে আমি অনেক দূরে। অনেক সুখের কারণ ভালোবাসতে পেরে আমি জিতেছি। ঠকেছে সেই যে ভালোবাসা বুঝেনি। সে কখনো আমার ছিল না। ওই যে যারা তোমাকে ধরছে ও না আবার ছাড়ছে, থাকতেও দিচ্ছে না আবার যেতেও দিচ্ছে না। ইচ্ছা হলে ডাকছে আর ইচ্ছা না হলে তুমি হাজার ডাকলেও সাড়া দিচ্ছে না। নিজের ইচ্ছা হলে কথা বলছে আর না হলে অচেনার মতো ব্যবহার করছে। কখনো তোমাকে ভালোবাসেনি, সে তোমাকে কখনো বুঝবে না। তবু আমরা বেহায়ার মতো পড়ে থাকি তাদের কিনারায়। আজ তোমাকে অনেক মনে পড়ছে, শুধু আজকে মনে পড়ে তা না, সব সময় ভাবি তোমার আমার প্রথম দেখা, তোমার সাথে কাটা প্রতিটি স্মৃতি আমাকে কাঁদায়। জানি তুমি আসবে না, তোমাকে পাবো না, সব জানি, কিন্তু তবুও তোমার প্রতি যে মায়া সেটা কখনো শেষ হবে না। তুমি আমাকে যতই যা বলো, যত অপমান,
যত অবহেলা তুমি করো, ধাঁধা দিব না। আমি জানি তোমার নতুন করে মানুষ হয়েছে, তুমি অনেক সুখী আছো। দিব্যি রাত জাগো, তার সাথে প্রেম লীলায় ডুবে থাকো। একসময় সেই মানুষ ছিলাম আমি, তুমি আমাকেই কত স্বপ্ন দেখালে, কিন্তু আজ তুমি অন্য কাউকে সেই স্বপ্ন দেখাচ্ছ। এত যত্ন, এত প্রেম, এত সম্মান, এত ভালোবাসা, সবকিছু নিঃস্বার্থভাবেই দিয়েছিলাম শুধু তোমার একটা হাসির জন্য। ভেবেছিলাম তুমি বুঝবে, তোমার একটুখানি খুশির পিছনে আমার সমস্ত জীবন ঢেলে দিতে রাজি আমি। অথচ তুমি ইচ্ছা করেই হারালে আমাকে। এমন কারো কাছে গেলে যাকে তুমি ঠিক করে চিনতেও পারোনি। আমার ভালোবাসায় কোনো অভাব ছিল না, অভাব ছিল শুধু তোমার বোঝার, তোমার তাকার। তুমি হারিয়ে গেছো ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছো এমন একজনকে যে দুনিয়ার সব কিছু ছেড়ে তোমার পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে এসেছিল। আজ তোমার জায়গাটা খালি, কিন্তু মনটা ভরা অভিমান আর অপূর্ণ ভালোবাসায়। বড্ড বোকা তুমি, কারণ তুমি হারিয়ে ফেলেছো এমন একটা হৃদয় যেটা তোমাকে শেষ পর্যন্ত ভালোবাসত, আর কাউকে না। আজ দেখো তুমি কত দূরে, কার কাছে তাও জানি না, কিন্তু এটা জানি তুমি অনেক সুখে আছো। তুমি তাকে নিয়ে অনেক ভালোই আছো। আমি চাই তুমি তাকে নিয়ে ভালো থাকো। আমার নেই কোনো অভিযোগ, নেই কোনো অভিমান, কারণ ভালোবাসা সবসময় পূর্ণতা বয়ে আনে না। যে তোমার ভালোবেসেছিল তারা তুমি মনে রাখো, ভুল্লা যায়ও না। কেউ আজীবন থাকে না, যে যাই তার দৈরা রাখন যায় না, আপলাই রাখন যায় না। দুনিয়ার লগে যুদ্ধ লাগলেও তার রাখন যায় না। তুমি চাইলা যাওনের পরে তার মনে রাখো, যে তোমার ভালোবেসেছিল তার তুমি আর ভালো না বাসলেও একটু হইলেও তার মনে লাগবো, মনে লাগবো। মনে না লাগলেও স্মৃতিতে রাখবো, ভুল্লা চাইও না। না থেকেও কেউ থেকে যায় অভিমানে আক্ষেপে অপেক্ষায়, পরিচিত পারফিউমের গ্রামে, ফেলে যাওয়া ডাক নামে, প্রিয় কবিতায়, বিষণ্ণতার গানের লাইনে, বিকেলের শূন্যতায়। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে ছুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দিবে একটা একটা আদলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথের ট্রেনে যেমন থাকে পাশের সিটে, গল্প হয়, আড্ডা হয়, দুই পেয়ালা লেবুর চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি যুক্ত হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়া এক টুকরো বুকে, এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন। বলা শেষে অজানা এক স্টেশনে উদাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ কাটছি বুকের ভিতর দুঃখ, কষ্ট, ক্লেম।
এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেঘ, তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল পদাহের দিনের শেষে যার ছায়াতে জিরাবো ভেবে ফিরে আসার ইচ্ছা হয়, তেমন একটা ছায়ার মতো আগলে রাখার মায়ার মতো আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপর হলে বিষাদ ডালা নদীর মতো, একলা মানুষ মানুষ হলে নিরুদ্দেশ এক অবধির মতো। হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই, আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহের ভিড়ে ভিতর হারিয়ে যাই, ভুল মানুষের যত্ন জমা ফুলগুলো সব বাড়িয়ে যায়। হাওয়ায় বাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়। আমার কোনো বন্ধু নাই যার কাছে আমি নিজেকে ভেঙে চড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনীয় ফিরিয়ে দিবে একটা একটা আদুলি। আমার কোনো বন্ধু নেই। মন ভেঙে তুমি সুখে আছো, তাকে টুটে হাসি, চাইলেও তুমি হাঁটবো না আর তোমার পাশাপাশি। যে তোমাকে গোছাতে আমার পোড়ালো জীবন আলো, গোছানো স্বপ্ন দোলাই মিশে জীবন করেছ অকাশালো। না বলা সব কথার মিছিল কবিতার আশেপাশে, অপিও এই লেখক তোমায় বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে। ইচ্ছেগুলো শব্দহীন, অপ্রাপ্তিগুলো ধূসর দাগ করে শরীরে, অনুভূতির প্রস্তুতি দিতে থাকে বেদনার শৈবার। কিছু মানুষের প্রতি মায়া আঁকড়ে ধরে বেঁচে থাকে। এই মানুষগুলোকে আমরা মস্তিষ্ক থেকে রিমুভ করতে পারি না। একসময় এই মানুষগুলো আমাদের গল্প বলার মানুষ ছিল। আকৃষ্ট হতাম তার কথা বলার ভঙ্গিতে। সময়ের জ্ঞান থাকতো না, তার ভিতরে নিজের অস্তিত্ব দেখতে পেতাম। সে কথা বলার মানুষটি আজ বাকরুদ্ধ, হয়তো অন্য কোথাও বইছে কথার জয়। তবু আমি ছুটছি অসমাপ্ত স্বপ্নের পিছনে, অনুভূতি দিয়ে মানুষটাকে আঁকড়ে ধরি, অথচ হাতের মুঠোয় দেখি শুধুই শূন্যতা। ওটা আয়নায় তোমার প্রতিচ্ছবি ছিল, তাই পতর তুলেই তোমায় ছায়া পড়তে দেয়নি। আমি তোমার জন্য ফুল কেনার দুঃসাহস করি, তুমি আমাকে একটু ভালোবাসার মতো অপরাধ করি। আমায় অবহেলা দিলেও ভীষণ সতর্কভাবে দিও, আমি যেন টের পাই। অবহেলা না থাকলে ভালোবাসায় আগ্রহ থাকে না। আঘাত দিতে চাইলে হাসতে হাসতে সুকৌশলে দিও, আমি যেন বুঝি ভালোবাসায় আঘাত সহজাত। দুঃখ দিতে চাইলেও দুই একটা ভালোবাসি বলে তারপর দিও, আমি যেন বুঝি দুঃখ ব্যতীত ভালোবাসায় আনন্দ নেই। ছেড়ে যেতে চাইলে এমনভাবে অভিযোগ দিও যেন স্থির থাকি আমি। যেমন স্বর্গ ছেড়ে আইসিও হাওয়ারে দোষ দিতে পারে নাই আদম। আমি যেন বুঝি একটা ফুল কিনলে অগোচরে একটা দুঃখ জমা হয়। আমার হাসির অলংকার আসলে এক বিষণ্ণ মুখোশ, যেখানে উল্লাসের চিত্ররেখা কেবল মরীচিকা, আর অন্তরালয়ে পিস করে চলছে অব্যক্ত আতঙ্কের দাবানল। হৃদয়ের রক্তাভ অলিন্দে প্রতিক্ষণে বয়ে যায় স্ক্রন্দনশীল স্রোত, যেন অশ্রুকণার অভিঘাতে জন্ম নিচ্ছে এক অদৃশ্য মহাপ্লাবন।
আমি দাঁড়িয়ে আছি আত্মগোপনের প্রাচীরের আড়ালে, অথচ নতুন নতুন কষ্টের অন্তঃসত্ত্বা নিস্তব্ধতার গভীরে সঞ্চিত হচ্ছে এক অগ্নিপাতের গোপন গর্জন, যেন অগ্নিগিরির গহ্বরে নিঃশব্দে সঞ্চিত অনল স্পর্শী তাপ হঠাৎ কুব্য হয়ে ওঠার প্রতিজ্ঞায়। মুখর তারার আড়ালে প্রতিনিয়ত জন্ম নিচ্ছে অশ্রুর মহাকাব্য, যেখানে প্রতিটি নিঃশ্বাস যেন দগ্ধ শিলার মতো কঠিন এবং শীতল। মানুষের ভিড়ে আমি এক অচেনা প্রতিমূর্তি, বাহ্যিক উল্লাসের আবায়দিত্য, অথচ অন্তর্গত যন্ত্রণার কুণ্ডলী পাকানো গহ্বর নিয়ে চলমান। প্রতিটি হাসি যেন রঙিন আয়নার প্রতিবিম্ব, কিন্তু আয়নার ভিতরকার রক্তিম পাটল চোখে পড়ে না কারো। কেবল আমি জানি, সে পাটল থেকে ফুঁসে ওঠে দুঃখের গোপন লাভারস্যি, এক অগ্নিমুক্ত ধ্বংস অবশেষের অমোঘ পূর্বাভাস। জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক গোপন অগ্নিচন্ড, যেখানে উল্লাসের পর্দার অন্তরালে লুকিয়ে থাকে ধ্বংসের গোপন অঙ্গার। আমি হেঁটে যাই, অথচ প্রতিটি পদক্ষেপের সঙ্গে থাকে বেদনাজাত প্রতিধ্বনি। আমি কথা বলি, অথচ প্রতিটি শব্দের অন্তরে লীলতায় গুমড়ে ওঠে দুঃখ প্রাক্রান্ত আত্মা। পৃথিবীর কাছে আমি এক হাস্যোজ্জ্বল চরিত্র, অথচ বাস্তবে আমি চলে পড়ে ছাই হতে থাকে এক অগ্নিকুণ্ড, যার ধোঁয়া ছড়িয়ে পড়ে কেবল অন্তরের আকাশে। আর সেই আকাশ কেউ কখনো দেখে না, যেন অন্তঃগহ্বরে অন্তঃপুরে বন্দি এক অশ্রুকাব্যের একাকী যাত্রী। অন্তর থেকে হৃদয়ে, অশ্রু থেকে যন্ত্রণাতে, শূন্যতা থেকে অভিমান, স্মৃতি থেকে বেদনা, অগ্নি থেকে অলিন্দ। তুমি আছো আমার হৃদয় জুড়ে। ভালোবাসা টিকেই থাকে অনুভূতি, বিশ্বাস আর সম্মানে। এখন এই যুগে যেটা বেশি ঘটে, সম্পর্কের বেশ দিন হয়ে গেলে মানুষ প্রিয়জনের উপর থেকে অনুভূতি হারিয়ে ফেলে বললেই ভুল হবে। অনুভূতির মানুষটাকে পাল্টে ফেলে। আগের প্রিয় মানুষটার থেকে সুন্দর, স্মার্ট, বেটার অপশন পেলে আগের মানুষটার উপর থাকা অনুভূতিগুলো নতুন মানুষটার উপর নিয়ে আসে। আগের সেই মানুষটাকে অবহেলার বিষে নীল করে দিবে। যদি কখনো জিজ্ঞেস করে, তুমি কি আমায় অবহেলা করতেছ, আগের মতো কথা বলতেছ না আমার সাথে, এটাই হবে তার ঝগড়ার লাগানোর মূল হাতিয়ার। আমার যখন সন্দেহ করছো, তখন তুমি তোমার রাস্তা দেখো, তুমি তোমার মতো থাকো। তোমায় কে বলছে আমার সাথে কথা বলতে? অপরজন বুঝতে পারলো না কি এমন ভুল করলো, ও কারণেই বারবার ক্ষমা চাইবে। আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমার সাথে কথা বলো, প্লিজ। এসব বলতে বলতে ট্যাক্সের বন্যা বয়ে দিবে, আর সে তো অন্যজনের সাথে রাসলীলা খেলতে ব্যস্ত, সেটের দেখার প্রয়োজনটুকু মনে করবে না। সবাই হারিয়ে যায় নিজের প্রয়োজনে, কেউ প্রিয়জন হয়ে থাকে না। যাটুকু থাকে স্বার্থের জন্য, স্বার্থ শেষ, ভালোবাসা নিঃশেষ।
এটাই আমাদের জীবনে ঘটে, কেউ বুঝে না। জানি না কেন এমনটা হয়। অপেক্ষা হোক তোমার জন্য, যেমন করে ভোর অপেক্ষা করে সূর্য ওঠার, যেমন করে এক নির্জন জানালা চেয়ে থাকে পরিচিত কারো ফিরে আসার দিকে। এই পথ চলা যদি এক পাক্ষিক হয়, তবুও হাঁটতে ইচ্ছা করে, কারণ জানা আছে তুমি একদিন বুঝবে যে কেউ নিরর্থক নয়, যে ভালোবাসে নিঃস্বার্থভাবে। অপেক্ষা মানেই দুর্বলতা নয়, অপেক্ষা মানেই কারোর জন্য নিজেকে ধরে রাখা, ভালোবাসার সবচেয়ে কঠিন পরীক্ষা। তাই এই সময় এই থেমে থাকা হোক কেবল তোমার জন্য, হোক এমন এক অধ্যায় যেখানে প্রতিটি ক্ষণ তোমাকে পাওয়ার আশায় গাথা থাকে। হোক যতটুকু পেরেছি দিয়েছি আন্তরিকতা, সময়, মন আর বিশ্বাস। ভাবতাম তার বিনিময়ে পাবো সম্মান আর পাশে থাকার প্রতিশ্রুতি, কিন্তু পেলাম শুধু অবহেলা। যেন আমার উপস্থিতি কোনো অর্থই বহন করে না। সবচেয়ে কষ্ট হয় তখন যখন বুঝি আমি যা দিয়েছি তা কেউ দেখেও দেখেনি। তবুও শিখা হলো, সব মানুষ বিনিময় বুঝতে জানে না। কেউ কেউ শুধু নিতে অভ্যস্ত, ফেরত দিতে নয়। সবাই চলে যায় নিজের প্রয়োজনে। তোমাকে অন্যের পাশে দেখা সহজ ছিল না, তবুও চোখে জল, বুকে ব্যথা নিয়ে তাকিয়ে থাকতে হয়েছে। তোমাকে অন্যের সাথে দেখে কতটা কষ্ট হয়েছে সেটা তুমি কখনোই অনুভব করতে পারবে না। তুমি তো অন্যের সাথে হাসি খুঁচিয়ে আসো, কিন্তু এই হাসির আড়ালে আমার যে কথাটা কষ্ট হচ্ছে সেটা তোমাকে কখনোই বুঝতে বা বোঝাতে পারবে না। আজ তুমি অন্যের হাতে হাত রেখে হাঁটো, অথচ এই হাত আমার হাতে হাতে থাকার কথা ছিল। হাতে হাত রেখে আমার পাশে চলার কথা ছিল, কিন্তু আমি তোমার পাশে নেই। তোমার পাশে আজ অন্য কেউ। তোমাকে আজ দূরের দিকে দেখি। তোমার সুখের জন্য সব কষ্ট সহ্য করতে রাজি আছি, কারণ ভালোবাসলে যে সহ্য করতে হবে। আমার অপরাধ ছিল, আমি নিয়ম ভেঙে ভালোবেসেছিলাম। যাকে কাছে পাওয়া উচিত ছিল না, তার হাত ধরতে গিয়েছিলাম অনুভব দিয়ে। তুমি বলেছিলে সব কিছুতে নিয়ম মানতে হয়। তোমার ভালোবাসাটাও ছিল সময়, শর্ত, সীমানা। আর আমি শুধু মন দিয়ে ভেবেছিলাম ভালোবাসায় নিয়ম মানে না। আমার দোষ ছিল। আমি অপেক্ষা করতাম নির্ধারিত সময় ছাড়িয়ে। আমি চাইতাম তুমি নিয়ম না মেনে একদিন আমার জড়িয়ে ধরো। তুমি অভিযোগ করেছিলে তুমি বুঝো না কিছু, তুমি অতিরিক্ত চাও। আমি কিছু বলিনি, কারণ ভালোবাসার প্রতিদান হিসেব করে চাইনি কখনো। আজও আমি অপরাধী তোমার দেয়া অনিয়মের অভিযোগে। একজন মন ভাঙ্গা প্রেমিক হিসেবে, যে ভালোবেসেছিল সত্যহীনভাবে। তুমি বলেছিলে ভালোবাসি,
আমি বিশ্বাস করেছিলাম, ভাবিনি এই একটা শব্দ একদিন আমার সবচেয়ে বড় ভ্রম হয়ে দাঁড়াবে। তুমি কাছে আসার বান করেছিলে, আর আমি দূরে যাওয়ার রাস্তাগুলো ভুলে গিয়েছিলাম। তোমার একটুখানি হাসিতে নিজেকে তুলে ধরেছিলাম সম্পূর্ণভাবে। আজ বুঝি ভালোবাসা সবসময় মিলনের গল্প হয় না, কখনো সেটা হয় একতরফা অনুভবের দীর্ঘ অভ্যাস, যেখানে এক পাশ ভালোবাসে, অন্য পাশ শুধু ভালো থাকবার অভিনয় করে। তবুও আমি বলি ভালোবাসি, ঠিক আগের মতোই। তোমাকে বলা কঠিন কিছু নয়। এই অভিমানটা যেমন মনের মধ্যে পুষি, তখন পুরানো স্মৃতিগুলো নতুন করে আরো বেশি গাঢ় হয়ে যায়। তোমায় বলতে চাইলেও যেন অতীত আরো কঠিন রূপে জাগ্রত হয়ে ওঠে। ততপর তোমাকে আর বলা হয় না। মানুষ নাকি একজনকে হারিয়ে দ্বিতীয় কাউকে নিয়ে হৃদয়ে শূন্যস্থান পূরণ করে, যেমনটা তুমি করো। আর আমি তা কল্পনা করলেই যেন মৃত্যুর যন্ত্রণা টেরে আসে। তোমার শূন্যতা পূরণ না হোক, থাকুক না শূন্যস্থান প্রতীকী। যে শূন্যতা আমাকে একটু একটু করে শেষ করে দিচ্ছে, সেই শূন্যতা বাস্তবে পূর্ণ না হলেও কল্পনায় পূর্ণ করে নেব। তবুও তোমার শূন্যতা থাকুক। তোমার জন্য যেই হৃদয়ে এক আকাশ পরিমাণ ভালোবাসা ছিল, সেই হৃদয়ে তুমি ছাড়া অন্য কেউ না আসো। থাকুক না শূন্যস্থান প্রতীকী থাকে। অনেকেই কথা দেয়, কিন্তু সেই কথা রাখা হয় না। প্রথমে প্রতিশ্রুতিগুলো শোনাই মধুর, পরে সেগুলো হয়ে যায় শুধু বলা স্মৃতি। কথা দেওয়া খুব সহজ, কারণ তাতে কোনো মূল্য দিতে হয় না। কিন্তু কথা রাখা কঠিন, কারণ তাতে দায়িত্ব থাকে, ত্যাগ থাকে, ধৈর্য থাকে। যারা কথা রাখে তারা সংখ্যায় কম হলেও বিশ্বাসের জায়গায় সবচেয়ে উঁচুতে থাকে। তাই কথাই নয়, মানুষকে চেনো কাজে, কারণ কাজেই বলে দিই কথার সত্যতা। তুমি আজ কোথায় আছো, কার কাছে আছো জানি না, তবুও তুমি ভালো থেকো। জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে, তবে কখনো কারো জন্য চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা মনে হতেই কেন জানি চোখের কোণে অশ্রু জমে। তোমার কথা ভাবতেই যেন বুকটা ছেড়ে যায়। তোমার কথা মনে হতেই আমার চোখের দুটো অশ্রুতে ঝলমল করে। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না। তুমি ছিলে খুব হৃদয়ের বিশেষ একজন মানুষ। দীর্ঘশ্বাস ছেড়ে দিকে প্রভুর কাছে বলি, যেন তোমায় ভালো রাখি। চোখের কোণের অশ্রু জমা অভিশাপ পেয়ে তোমায় যেন স্পর্শ না করে। ভালো থেকো তুমি, নতুন কোনো শহরে, নতুন কারো বুকে, নতুন কারো মায়ায়। তুমি ভালো থেকো। অভিমান জিনিসটা অনেক সময় মুখে আসে না, চোখেও ধরা পড়ে না, তবে ভিতরে ভিতরে জমে যায় অসীম বার হয়ে। তুমি যখন দূরে সরে যাও, আমি নিজে থেকে কিছু বলি না, শুধু চুপ করে যাই। তোমার অমন আচরণে আমি কষ্ট পাই, তবুও মুখে হাসি বলি সব ঠিক আছে। এই যে আবার চুপ করে থাকা, এই যে হাসতে হাসতে নিজের ভিতরের কষ্টগুলো
নিজের ভিতরে রাখা এসবই হলো লুকানো অভিমান, যা কখনো বলা হয় না, শুধু মনের গভীরে জমে থেকে যায়, অপেক্ষায় থাকে কবে তুমি বুঝবে। মানুষ কথা দিয়ে কথা রাখে না, এই সত্যটা খুব কষ্টের হলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বোঝা যায়। সবাই প্রতিশ্রুতি দেয়, কিন্তু সবাই কথা রাখতে পারে না। তারা বলে আমি থাকবো সব সময় পাশে, তারপর একদিন এমনভাবে দূরে সরে যায় যেন কোনোদিন পরিচয়ই ছিল না। তারা বলে আমি কখনো কষ্ট দেব না, তারপর এমন একভাবে কষ্ট দেয় যেটা সারা জীবন গা হয়ে থাকে। আসলে মানুষ বদলায় না, মানুষ বদলে যেতে বাধ্য হয়ে। যখন তার প্রয়োজন ফুরিয়ে যায়, তখন মানুষ তার প্রতিশ্রুতি, ভালোবাসার যত্ন সব পিকে হয়ে যায়। তাই এখন আর কেউ কিছু বললে মন খুলে বিশ্বাস করি না, ভাবি সময় বলে দিবে সে কথা রাখবে না রাখবে না। তুমি সব সময় ভালো থেকো, এই কথাটার পিছনে লুকিয়ে থাকে অসংখ্য না বলা অনুভূতি, না বলা ভালোবাসা, আর চাপা পড়ে অজস্র অভিমান। এই কথাটা শুনতে যতটা সহজ, বলতে ততটাই কঠিন। যখন বুকের ভিতর জমে থাকে একজন মানুষকে আঁকলে রাখার আকুতি, তুমি সবসময় ভালো থেকো, এই যেন এক রাশ কষ্টকে নিজের মধ্যে রেখে তোমাকে ভালো রেখার শেষ চেষ্টা করা। কাছের মানুষের সবচেয়ে আগে বদলে যায়, যাদের চোখে চোখ রেখে বর্ষার মানে শিখেছিলে, একসময় তারাই এমন মুখ ফিরিয়ে নেয় যেন কোনোদিন কিছুই ছিল না। তাদের আচরণ বদলায়, কথার ভঙ্গি, দেখা হওয়ার আগ্রহ, আরো বদলায় সময় দেওয়ার অজুহাত। তারা বুঝতেও দেয় না কবে যে তুমি অপরিচিত হয়ে গেছো, তবুও মন মানতে চায় না। প্রত্যেকবার মনে হয় হয়তো কোনো ভুল হচ্ছে, হয়তো সময় নিলে ঠিক হয়ে যাবে, কিন্তু আসল সত্যটা তখনই ধরা পড়ে যখন বারবার চেষ্টা করেও তাদের আগের মতো পাওয়া যায় না। কাছের মানুষেরাই সবচেয়ে আগে বদলায়, এটাই সত্যি। তুমি ছিলে, তবুও কখনো পুরোটা আমার হলে না। তোমার কথায় হাসতাম, তবুও জানতাম একদিন এই কথাগুলোই কষ্ট দেবে। তুমি চলে গেছো, তবু আমার মন আজও সেদিনে আটকে আছে, যেদিন তুমি বলেছিলে তোমাকে ছাড়া ভাবি না কিছু। আমি এখন সব ভাবি, তবুও তোমার কথা এড়িয়ে চলতে পারি না। রাতে ঘুম আসে না, তোমার না বলা কিছু কথার বারবার ফিরে আসে। নিজেকে বুঝাই ভুল করে ফেলছি, তবু বুকে কোথাও বলি ভালোবাসি। এটা সেই ভালোবাসা যা কাউকে বলা যায় না, তবু রোজ বেঁচে থাকার কারণ হয়ে থাকে। তুমি আজও শুনো না, তবু আমি চুপ করে বলি তুমি ছাড়া কিছুই ঠিকঠাক লাগে না। আমি কষ্টে আছি জানি, তবুও তোমার নামটা শুনলেই মন শান্ত হয়। তোমার দেওয়া সব কিছু ভেঙে গেলেও
ভালোবাসা ভাঙ্গে না, তাই দুঃখ নিয়েও বলি ভালোবাসি। মনটা আজ খারাপ হয়ে যায় তোমার শূন্যতা যখন চারপাশে ছড়িয়ে পড়ে, তুমি কোথাও নেই, তবুও সব জায়গায় তুমি আছো। এটা না পাওয়া হয়ে তোমার ব্যবহার, তোমার চুপ করে থাকা, সেই পুরনো কিছু মুহূর্ত আজও হঠাৎ হঠাৎ ফিরে আসে। বুকের ভিতর কেমন একটা বার করে রাখে, কেউ বোঝে না এই মন খারাপের মানে। তারা ভাবে সময় নাকি সব ভুলিয়ে দেয়, কিন্তু আমি জানি তুমি চলে যাওয়ার পর এই সময়টা আরো বেশি তোমায় মনে করিয়ে দেয়। তুমি কোনোদিন খুব করে বিদায় করোনি, তাই হয়তো মনটাও আজও ঠিক করে মেনে নিতে পারে না তুমি নেই। তোমার শূন্যতা এখন এই জীবনের একটা অংশ হয়ে গেছে, আর তুমি শিখে নিয়েছ। তোমার না থাকার মধ্যেও তোমাকে অনুভব করতে পারি আমি। আচ্ছা ফাইজা, তোমার কি মনে পড়ে তোমাকে নিয়ে কত জায়গায় ঘুরেছি, কত স্থান পরিদর্শন করেছি? আচ্ছা, তোমার কি মনে পড়েছি ওতে যখন পরীক্ষা দিতে গেলাম, এডমিশন টেস্ট, তখন তোমার আমার কত অভিমান। তুমি চেয়েছিলে একটা তাল খেতে, আমি তাল কিনে দিয়েছিলাম, কিন্তু এটা একটু সমস্যা ছিল বলে তুমি অভিমান করেছিলে। এই থেকে অভিমান শুরু। কিন্তু রাস্তায় হাঁটছি দুজন দুই দিকে, কিন্তু তোমার পিছু ছাড়িনি আমি। তোমার পিছু করে আস্তে আস্তে যখন চট্টগ্রাম ইউনিভার্সিটির দরজায় আসলাম, তখন তোমার আবার অভিমান শেষ হলো। তোমার হাতে হাত জড়িয়ে ধরে বললাম আমার ভুল হয়েছে, কিন্তু দেখো আজ সব স্মৃতি আমার মনে পড়ছে, আমার মনের ভিতর বিঁধে যাচ্ছে, কিন্তু তোমার কিছুই বলেনি। তুমি আমাকে মনেই করো না। আমি জানি তোমার মন জুড়ে এখন অন্য কারো বসবাস। আমার এটাও মনে আছে চট্টগ্রাম ভার্সিটির গেটে তোমাকে একটা ম্যাঙ্গো জুস কিনে দিয়েছিল, ঠান্ডা, কারণ সেদিন ছিল অনেক রোদ, অনেক গরম। আমরা গাড়ি করছিলাম, কিন্তু গাড়িতে সিট ছিল একটা। আমি তোমাকে একটা সিটে দাঁড়িয়ে বসিয়ে আমি দাঁড়িয়ে তোমার হাতটা ধরে জ্বলে জ্বলে গা পাটা রোদে এসেছিলাম। রোদে গা পড়ে যাচ্ছে, কিন্তু তোমাকে বুঝতে দিইনি, তোমাকে কিছুতেই বুঝতে দিইনি আমার কষ্ট হচ্ছে। জানো, আমার না বুকের ভিতর অনেক যন্ত্রণা হয়। তোমাকে হারিয়ে রীতিমতো পাগলের মতো আচরণ করতেছিলাম। সেই সময় কি এক অনুভূতি দেখো, যাদের দেখে আমি এই পৃথিবীতে থাকার ইচ্ছা জেগেছিল, তার থেকে আমার বাবা আমাকে এতিম করে চলে গেল। জানো, আমার অনেক কষ্ট হচ্ছিল। নিজের বাবার মৃতদেহ নিজের হাতে তুলে দিতে, তখন আমার একান্ত একটা মানুষের খুব দরকার ছিল।
যে আমাকে সান্ত্বনা দিবে। আমি তোমার যতই ক্ষতি করি না কেন, কষ্ট দিই না কেন, আমি মিথ্যা থাকলেও তো তুমি সত্যি ছিলে। তোমার এই সত্যি থেকে আমার পাশে দাঁড়ানো কি উচিত ছিল না? হয়তো আমার ক্ষেত্রে যা ঘটেছে সেটা তোমার ক্ষেত্রে ঘটলে আমি কখনোই পারতাম না। আমি কখনো অমন করে চুপ করে থাকতে পারতাম না, কখনোই পারতাম না। সব অভিমান কষ্ট এক পাশে রেখে ঠিক তোমার পাশে ছায়ার আদুরি বিড়ালের মতো তোমায় জড়িয়ে ধরতাম। তোমার কষ্ট আমার বুকে শেয়ার করে দিতাম। কিন্তু আমার কোনো একান্ত মানুষ ছিল না। তোমার বিচ্ছেদের পর কাউকে আপন করার কোনো স্বপ্ন দেখিনি, কাউকে নিজের করে নিইনি। কিন্তু তুমি আজ পর আমার না বিশ্বাস হয় না। তুমি কি আমার সে আগের পাইজাই ছিলে? আমার আগের পাইজের কথা মনে উঠলে শুধু চিৎকার করে কান্না করি। তুমি এমনভাবে নিজের স্রোত, নিজের রূপ, নিজের সবকিছু পাল্টে ফেলবে চোখে পলকে জানা ছিল না। তবে কি তুমি তোমার স্বার্থের জন্য প্রয়োজনে আমার কাছে এসেছিলে? এটা যদি তুমি নির্দ্বিধায় আমাকে বলতে, তোমাকে ভালোবাসে যা করেছি আমি ঠিক তাই করতাম তোমার জন্য। তবুও কেন ভালোবাসার অভিনয় দিয়ে এসব করতে হলো বলো তো? আমার কোনো একান্ত মানুষ ছিল না আমার কাঁধে হাত দিয়ে, হাতে হাত রেখে শক্ত করে সান্ত্বনা দেওয়ার মতো। আমি তবুও চাই তোমার জন্য কোনো অভিযোগ অভিমান আমি রাখিনি, রাখবো না। আমি জানি যে তুমি একবার চলে গেছো, সেই তুমি হয়ে ফিরবে না কখনো। সে আমার আগের প্রিয়সী হয়ে আসবে না। আজ প্রায় 8 মাস হলো তোমার আমার কোনো কথা হয় না, দেখা হয় না। হয়তো অন্য কেউ তোমাকে আমার শূন্যস্থান পূর্ণ করে দিয়েছে। আমার শূন্যস্থান আমি কখনো পূর্ণ করতে পারিনি। তুমিই না। যা হোক, তুমি তো সুখেই আছো, এটাই চাই তুমি সুখে দেখো। আল্লাহর কাছে মন খুলে প্রার্থনা করি আমি তুমি অনেক সুখী হও। তবে তোমার একদিন আমার কথা অনেক বেশি মনে পড়বে। তুমি ছোট বাচ্চার মতো কান্না করবে আমার জন্য। তুমি মনে রেখো, যেদিন তোমার বোঝার বয়স হবে সেদিন বুঝবে আমি কখনো ভুল ছিলাম না। ভুল ছিল তোমার অনুভূতি, তোমার স্বার্থপরতা, তোমার প্রয়োজন। তবে মনে রেখো, আমি তোমাকে এগুলা দেখিয়ে দিচ্ছি না, জাস্ট নিজের ভিতর যে কষ্টের বার তা বললাম। কিছু মনে করো না। হয়তো মাথা ঠিক নাই তো, অজান্তে অনেক কিছু বলতে পারি। মনে কিছু নিও না, আনিও না। আসলে আমি মানসিকভাবে ঠিক, কিভাবে কি বলছি আমি তাও জানি না। গভীর রাত, একদিকে বাবার স্মৃতি আমাকে
কামড় দিয়ে ধরছে, একদিকে তোমার স্মৃতি, একদিকে আমার বাবা আমাকে এতিম করে চলে গেল, একদিকে তুমি আমাকে বিচ্ছেদের আগুন দিয়ে চলে গেলে। দুই যন্ত্রণা যখন এক হয়, আমার মনের আকাশে অনেক মেঘ জমে, আর প্রতিনিয়ত প্রতিটা কথা, প্রতিটা শব্দে চোখের পানি অজস্র যায়। জানো, প্রত্যেকটা একান্ত মানুষ যাদেরকে ভাবা যায় তাদের কাছে একটা এক্সপেকটেশন থাকে, কিছু একটা চাওয়া থাকে, ছোট্ট চাওয়া, কিন্তু এইসব কেউ বুঝে না। ক্ষণস্থায়ী আপন করে নেই, প্রয়োজন শেষে সবাই চলে যায়। তুমিও তার ব্যতিক্রম কিছু নও। তোমাকে নিয়ে কত স্মৃতি, তোমার একটি মুহূর্তের জন্য মনে হয় না আসলে তুমি আমাকে কখনোই ভালোবাসনি। তবে ভালো থেকো, অনেক ভালো থেকো, দোয়া করি। আল্লাহ হাফিজ।